প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা আবারও দেখতে চলেছেন বড় সাইজের একটি রুই মাছ শিকারের দুর্দান্ত ভিডিও। শিকারি বাদিয়েছেন এবং মাছটা অনেক শক্তি প্রয়োগ করছে বড়শি থেকে ছুটে যাওয়ার জন্য, কিন্তু ইনি একজন প্রফেশনাল মৎস্য শিকারী, একজন প্রফেশনাল ফিশার। শক্তি আছে মাছের বলতে হয়। যা মাছটা তো বড়শি থেকে মানে ছুটে গিয়েছে। যাক, ভাগ্য ভালো, তিনি ধরে ফেলেছেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।